নেতাজি সুভাষচন্দ্র বললেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। মহাত্মা গান্ধী ডাক দিলেন ভারত ছাড়ো আন্দোলনের। স্বরাজ আমার জন্মগত অধিকার বীর দর্পে ঘোষণা করলেন বাল গঙ্গাধর তিলক। হাসতে হাসতে ফাঁসির দড়ি পড়লেন ক্ষুদিরাম। দেশপ্রেমের উষ্ণ অনুরাগে অনুপ্রাণিত করলেন রবীন্দ্রনাথ। ত্যাগ করলেন নাইট উপাধি। বিদ্রোহী কবি গাইলেন সাম্যের গান। সব শেষে ভারত ছাড়ল বেনিয়া ইংরেজ। বহু বীরের রক্তস্রোতে, বরেণ্য দেশ নেতাদের অতন্দ্র তপস্যায়, আশা আকাঙ্ক্ষার উষ্ণ স্পন্দনে, অগণিত ভারতবাসীর অস্তিত্ব বিশ্বাসে ভারতবর্ষের স্বাধীনতা এলো। কিন্তু বিভেদের প্রাচীর তুলে দ্বিখণ্ডিত হল মন। ধর্মীয় গোঁড়ামির ছদ্মবেশ সাম্প্রদায়িকতা ঝাঁপিয়ে পড়ল হিংস্র মত্ততায়। বিচলিত হল গাছের সবুজ পাতা। পাখির ডানার ঝাপটানির শব্দে কেঁপে উঠল দুপুরের নির্জনতা। পদ্মা গঙ্গার উত্তাল তরঙ্গে মাঝি হারালো পথ। তবু স্বাধীনতা এলো। বুটের শব্দের বদলে বেজে উঠল সন্ধ্যার শাঁখ। ভোরের আজানে খুঁজে পেল জীবনের সুর। কাঁটা তারের এপারে ওপারে রচিত হল একই প্রাণের দ্বিখণ্ডিত রূপ। এপারের মানুষ ওপারে, ওপারের মানুষ এলো এপারে। 47-এর 15ই আগস্ট শ্রদ্ধার আস্তরণে উত্তোলিত হল ভারতের জাতীয় পতাকা। আবেগ মথিত কণ্ঠে উচ্চারিত হল বন্দে মাতরম। জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। সবুজ শস্যক্ষেত হল আরো সবুজ। শৈল্পিক সৌন্দর্যে সাজল সভ্যতা। রক্ত শোণিত বীরত্বের আবেগ নিয়ে সামনের দিকে ছুটে চলল দিন, মাস, বছর, এভাবেই 75। তবু দরিদ্র ভারত দরিদ্র রয়ে গেল। মননে, চিন্তনে, অবস্থানে, আভিজাত্যের অহংকারে মূল্যবোধের অপমৃত্যু ঘটছে দিনে রাতে। সাম্প্রদায়িকতার হুঙ্কারে খসে পড়ছে সম্পর্কের গভীরতা। তবু ঋষি অরবিন্দের ভারত স্বপ্ন দেখে শান্তি ও মৈত্রীর। স্বামী বিবেকানন্দের ভারত খোঁজে শৌর্য, বীর্য আর সাম্যের ঠিকানা। হে ভারতবাসী, এসো হাতে হাত রাখি। যাত্রাভিমান ভুলে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের মাটিতে মাথা রাখি। সমবেত কণ্ঠে উচ্চারণ করি বন্দে মাতরম, বন্দে মাতরম। নতুন সূর্যের আলোয় স্নান করে দীক্ষিত হই আর স্বপ্ন দেখি দরিদ্রের পর্ণকুটির থেকে, কৃষকের খামার থেকে, শ্রমিকের গনগনে কারখানা থেকে 75-এর শপথ হোক শান্তির, সাম্যের, মৈত্রী।